তাই তো চন্দ্রধর মানে যদি ফিরে জানি আপন হলে, চাঁদ যদি ফিরে জানি আপন হলে, পূজা আমার সে দেবে না। এখন আমি কি করি? এই মুহূর্তে হনুমানকে ডেকে পাঠিয়ে দেবো। কালী দহ মা ঝাড়ি দহ হনুমান জয় শ্রী হনুমান জয় তার আগে নও অদম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। এই জন্য আমি তো স্মরণ করেছি মা ঝাড়ে চাঁদের শব্দ করে দূর করবো কালীদহের জলে। জানিতে পারি মা, জানিতে পারি চাঁদ এমন কি অপরাধ করিয়াছে, তবে কথা মতো চন্দ্রধর সন্তরিঙ্গা ডুবি করিব। অপরাধ কোথায়? অপমান করেছে আমার মাত্র পূজার জন্য গিয়েছিলাম তাদের কাছে। অহংকারী চাঁদের পূজার বিনিময়ে মস্ত পরিণত হত্যা ঘাত অপমানের দ্বারা সইতে পারিনি আমি। তাই তো তাদের একটা একটা সকল কিছু ক্ষয়ক্ষতি করেছি। অহংকারী চাঁদাই নেওয়ার চরন্তল ভক্তির পুষ্পাঞ্জলি তোমার বলছি এই মুহূর্তে যেমন কালী দহ মা ঝাড়ে চাঁদের সব চাকরি বিক্রি করে বই কালী দহের জলে জলে। এতই বড় স্পর্ধা ওই মানবের, তোমার মস্তকে করিয়াছে হ্যান্ডালের আঘাত। আগে কেন বলনি চলনি আমার? তাই যদি হয় গো মা করমরে আশীর্বাদ, তবু আশীর্বাদ মাথায় নিয়ে উল্কা গতিতে ছুটতে ছুটে যাবো আমি কালীদহ মাঝে। চন্দ্রধরকে বুঝিয়ে বলবো, সে যদি শোনে আমার কথা হাতে হাত রাখিয়া বন্ধুত্ব স্থাপন করিয়া ফিরে যাবো নিজ আলায়। সে যদি নাই শোনে আমার কথা কালীদহের অতল সাগরে সপ্তডিঙ্গা করিব ডুবি, তোমার পূজার প্রচারই করিব বিশ্ব ধরিতের বুকে। আশীর্বাদ করি তোমার হনুমান হনুমান। মহারাজ দেখতে দেখতে কত দেরি কত সময় পেরিয়ে গেল। রাজপ্রাসাদে ফেরার সময় এখানে দেরি না করে যত শীঘ্র পারো ডেঙ্গা বাইতে বাইতে চলো। চন্দ্রধর বাঙালিগণ কি যেন নাম ধরে ডাকছে, মনে হয় কে বিপদে পড়েছে। বাঙালিগণ সেই বিপদে পড়ুক না কেন তাকে উদ্ধার করতে হবে। এগিয়ে চলো এগিয়ে চলো। হনুমান, হ্যাঁ তুমি আমার নাম ধরে ডাকছিলে। হ্যাঁ ঠিক তাই। কিন্তু কেন হনুমান আমি জানতে পারে আসিয়াছি একটি মাত্র আশা। কিসের আশা? শত ফুলে নয়, একটি মাত্র ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে মাকে করো মাতৃকা শিকার শ্মশান মনে উদ্ধার করিব তোমায়। তোমার মাকে আমি করিব তুমি কেন শিকার? খুবই ভালো কথা হনুমান, খুবই ভালো কথা। কে তোমার মা, কার কন্যা, দাও বর তার সত্য পরিচয়। শুনে রাখো চাঁদ, শিবের কন্যা আস্তিক জননী মাতা নাম মনসা। আগে তুমি দেবী গেলে কথা বলছো শিকার, যে সেইখানে নিঃশ্বাসে বিষ আছে, যার চোখের লালসায় রাজপ্রাসাদে শ্মশান করে দিয়েছে, তাকে তুমি বলছো দেবী গেলে করিতে শিকার। হনুমান, তোমার এই শয়তানি মাকে কখনো দেবী গেলে করিব না শিকার। তোমার মাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি। চন্দ্রধর
পারিস কোন অধিকারে? অধিকারের ভাষা নিয়ে আসিয়াছি কালীধর অতল সাগরে। একটি মাত্র ভক্তির পুষ্পাঞ্জলির আশায় মাকে করো মাতৃঘৃণা শিকার। শ্মশান মানে উদ্ধার করিব তোমায়। যে হস্তে পচাছে দেব শোনো পানি, সেই হস্তে নাহি বুঝিব চাঙে মরে কেন। চন্দ্রধর মাকে করিয়াছি অপমান, আমাকে করিয়াছি ধিক্কার, তবে রক্ষা কর তোর সৈন্য মধুকর। হনুমান মধুকর যুবরাজ আমি দেখতে চাই কত শক্তি তুমি করিয়াছ সঞ্চয়। এসো আমার সঙ্গে করিতে যুদ্ধ। জয় শিব শম্ভ, জয় শ্রীরাম, জয় শিব শম্ভ, জয় শ্রীরাম। আমি হলাম মাধবের অংশ, কারণ তুই হলি মাধবের পরম ভক্ত। তাই তো তোকে মায়ের সত্য, মায়ের কথা মতো ছয় তৈরি করিয়া জুটবি। বাকি ছিল তোমার সৈন্য মধুকর, এটাও আজ গেল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা মনসা। মা কালীদহ মা ঝাড়ুবি হয়ে চন্দ্রধর। ওই চন্দ্রধর যদি মারা যায় আমার পূজার প্রচার বিশ্ব চরাচর মাঝে, এখন আমি কি করবো? একটিবারে যুক্তি বলে দেবো না মারে। দিদি তোমার পায়ে আছে পদ্ম, ভাসিয়ে দাও তাদের সম্মুখে, তাকে ঘিরে পৌঁছে দাও। বেশ, এখন তুই হাই, তাই তো এত কথা মতো এই পদ্মের ভেলা পাঠিয়ে দেবো চাঁদের সম্মুখে। আর যাও রে পদের ভেলা, ওই চাঁদের ধারে পড়ো রে। আরে তুমি গেলে ওরে ভেলা, চাঁদ প্রাণ পাবে রে। আরে তুমি গেলে ওরে ভেলা, চাঁদ প্রাণ পাবে রে। যাও রে পদের ভেলা, চাঁদের ধারে পারো রে। যাও রে পদের ভেলা। আর আমি পাচ্ছি না চলে খেতে, তুমি একবার উপায় বলে দাও কেমন উঠিব কিনারা। ওই তো একটি ভেলা ভেসে আসছে, এসো বড় প্রিয় ভেলা করিয়া বক্ষে ধারণ, উঠিব কিনারে এসো আমার বক্ষে। পদ্ম ফুল, এই পদ্ম হইয়াছে সেঙ্গমণি কালীর জন্ম। তোমাকে স্পর্শ করলে আমি আমার কর্ম চাই না বাঁচতে। ঘুরে যাও, যাবে না তুমি সাথে না যাও, আমি তোমাকে ধুতো ফেলে দিলাম। তোরই কথা মতো পদ্মের ভেলা পাঠিয়েছেন তাদের সম্মুখে। অহংকার চাকরি করছে জানিস, পদ্মের ভেলার মতো থুতু ছিটিয়ে আছে। এখন আমি কি করবো? যুক্তি বলে দে। দিদি এই নাও কলার ভেলা, ভাসিয়ে দাও তাদের সম্মুখে, চাঁদকে কিনারে পৌঁছে দাও। বেশ, এখন তুই আইস।
তাই তো রাতের কথা মতো এই কলার ভেলা পাঠিয়ে দেবো চাঁদের সম্মুখে। আর যাও যাও কলার ভেলা চাঁদের উদ্ধার করো রে। আরে যাও যাও কলার ভেলা চাঁদের উদ্ধার করো। আরে তুমি গেলেই ওরে ভেলা চাঁদের প্রাণে পাবে। আরে তুমি গেলেই ওরে ভেলা চাঁদের প্রাণে পাবে রে। যাও যাও কলার ভেলা চাঁদের উদ্ধার করো। যাও যাও কলার ভেলা চাঁদের উদ্ধার করো। যাও যাও কলার ভেলা। তুমি বলে দাও এইভাবে এইভাবে আর আমি কত করে চলে খেতে থাকবো? তুমি বলে দাও। ওই তো একটি ভেলা বেশ আসছে। এসো বড় বড় ভেলা করিয়া মুখে ধারণ উঠিব কিনারা। এসো আমার মুখে। এই তো আমি পাইয়াছি কোন মোর মিত্র ভয় নেই জীবনে আর আমার। তবু সেই লাগে যাতে তোর মুখে পরক ইচ্ছা আজ আমার পরনে রাজপ্রসাদ কোথায় হারিয়ে গেল ভগবান? তুমি বলে দাও। আমি কেমন ভাবে নগরে মুখ দেখাবো? আমি পারিব না, এই মুখে দিয়ে আমি বাঁচতে পারিব না। তুমি বলে দাও। চন্দ্রধর ভাসতে ভাসতে কালিদয় উঠেছিস, সম্মুখে দেখা যায় শ্মশান। ওই শ্মশানে মোড়ার বস্ত্র পরিধান করে তোর লজ্জা নিবারণ কর। আমার অপরাধী কোথায় যা ওদিন বন্ধু রে তুমি বিনে কেহ না। কোথায় যা অপরাধী দেহ লইয়া বলো হইয়াবি কোথায় যা বন্ধু রে তুমি বিনে আমার কেহ না। বন্ধু রে তুমি বিনে আমার কেহ না। যারা আমার আপন ছিল দয়া তারা সবাই ভাসি গেল রে। যারা আমার আপন ছিল দয়া
সবাই ভাসি গেল রে আমার বন্ধু বান্ধব আর তো কেউ নাই আমার কেহ নাই দিন বন্ধু রে তুমি বিনে আমার কেহ না দিন বন্ধু রে তুমি বিনে আমার কেহ না পায়ের তলা থেকে মাটিতে এমন ভাবে কেন তত্তরি করে কেন চলে যা পৃথিবী পৃথিবী মনে মনে করে ঘুরছে আমাকে আমাকে এই জঙ্গল বেরিয়ে যেতে হবে আজকের কোন জঙ্গলে যাবি? সুন্দরবনে। এই সুন্দরবনে তো বাঘ আছে, বাঘ ধরে হাল চলবো। ও বুঝতে পারছি, এখন তো আর গরুর নাঙল পাওয়া যাচ্ছে না, ওই বাঘ ধরে হাল চড়াবি তো। এই দাঁড়া দাঁড়া, তোর গোপাটা কি হয়েছে? কি বলবো দাদা, সে কাজটা কাটে কি জীবনে এত অদূর লেগেছে, তা গাছের ছায়া শুয়েছিল, তা সেই ইঁদুরি কেটে নিয়েছিল। ইঁদুরি কেটে না চলে গেছে? এ বাবা, তা ঠিক আছে চলো দাদা, হ্যাঁ চলো সামনের দিকে যাই, চলো চলো। বাঘ বলে কোন ঝেড়ে কি হয়েছে? বাঘ বলে কোন দিচ্ছিলাম ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, বেঁচে আছে কি দেয়, বেঁচে আছে কি দেয়। তোমরা তোমরা কারা গো? আমরা হলাম কাঠুরিয়া দাদা। কাঠুরিয়া? আমাকে তোমরা কিছু খেতে দেবে? ওরে ভাই, দেখে মনে হয় তুমি বড় ক্ষুধার্ত আছো। হ্যাঁ ভাই। দেখো দাদা, একটু উপায় আছে। বলো না। এই জঙ্গল মাল যদি তুমি কাজটা কাটতে পারো, তোমার ক্ষুধা যারা হবে নিবারণ। আমার কাছে যে কোনো দাগ কুঠারে নেই, আমরা দিয়েই যাবো। যারের সময় কাজটা বোঝা তুলেই দিয়ে যাবে। ঠিক আছে দাদা। এই মিলন, কোটাটি দিয়ে দে। আচ্ছা ঠিক আছে ভাই, এসো এসো। এই তো হস্তে তুলে দিয়েছে কোঠা। জঙ্গলে জঙ্গলে কাষ্ট কেটে কাষ্টের বোঝা মাথায় করে নিয়ে বাজারে বিক্রয় করে যা টাকা পয়সা আমি দোকানে দিয়ে আমার এই ক্ষুধার জ্বালা আমি নিবারণ করিব। ও কথা আমার আজ দুঃখ যদি দাও তুমি আমার, শক্তি দিও সহিবার গো, শক্তি দিও সহিবার। ওরে কাঠুরিয়া দয়া হলো কোঠার মোহরে জানে করিল ক্ষুধায়া জঠরে চলে শুইব কেমন গো।
ভাবিয়া যায় কষ্ট কেটেছে। কাটের ভাই এখন আসছে না কেন? কাটের ভাই তোমার কষ্ট কাটা হয়ে গেছে। আমার কষ্ট বোঝা আমায় মাথায় তুলে দাও। তুমি পারবে তো? আমি পারবো রে ভাই। এ ভাই মিলন, শক্ত করে ধরবি ভাই। ঠিক আছে, তোমাদের বাজার ঠিক কত দূরে গো? ও দাদা, আমাদের বাজার হচ্ছে সামনে, বুঝতে পেরেছো? ওই বাজারে গিয়ে হাঁটতে হাঁটতে বলবে কষ্ট আছে বাবু, কষ্ট বিক্রয় হয়েই যাবে। চলো তোমাদের পিছনে হাঁটতে হাঁটতে আমি বাজারে ঠিক আছে পৌঁছে দাদা। যাবো। এ ভাই মিলন, চল। কষ্ট চাই চন্দ্রধর, তোর কষ্ট বিক্রয় করে আমি খেতে পাবো না। তোর কষ্টের বাজার উপর আমি লক্ষ্য মন ভারী করলে আচ্ছা আমার কষ্ট বোঝা এমন ভাবে ভারী হয়ে গেল কেন? আচ্ছা আমি রাখতে পারছি না, আমাকে সে কোনো প্রকারে যেতে হবে। আমাকে হায় রে ভাগ্য, আজ ভাবিলাম এক হয়ে গেল রে। আজ আমি ভেবেছিলাম কষ্ট কেটে বাজারে বিক্রয় করে উধার চালা করি বলি বারণ, সেটুকু পর্যন্ত তুমি আমায় খেতে দিলে না। না দেখা চায় রাজপ্রাসাদে চম্পকনগর, ওই চম্পকনগরে চাইবো আমি ফিরে। অনেকে রাত, এই রাতে তো যাবো না আমি ফিরে। রয়েছে কলা বাগান, থাকিব লুকিয়ে, হইলে প্রভাত চাইব রাজপ্রাসাদে। তাই তো, আরে বিলম্ব করে বেড়া। এই মুহূর্তে রাডি মারে কথা চলে যাবো সেই কাদালে বাগানে। আর হান্ত রামসিং জমাদার হাজিরি হুয়া, আর শুনতে পাই একদম বলে পাকা চড়াইয়া। আর হান্ত রামসিং জমাদার হাজিরি হুয়া, শুনতে পাই একদম বলে পাকা চড়াইয়া। चढ़िया से बले गलो हमारे तो कौन गई बोले लो। चढ़िया से बले गलो हमारे तो कौन गई बोले लो। और धोते वाले भले भला दिताम तक क्या काल मोला। और धोते वाले भले भला दिताम तक क्या काल मोला। हम तो रमसिंह जमादर हाजिरी हुआ, चुटके पैया तो बुढ़े पक्का चढ़ाया। हम तो रमसिंह जमादर हाजिरी हुआ, चुटके पैया तो बुढ़े। তো এখন বহুত রাত আছে বটে, আমি একটু ঘুমাইনি। একের পর এক শিবের দৌড় পেরিয়ে এলাম আমার এই কলা বাগান। প্রচন্ড অন্ধকারে কত কিছু দেখা যায় না, কোনো দিকে না গিয়ে ওই দিকে গিয়ে কিছুক্ষণ আমি বিশ্রামে যাব, হাঁস খাবো। अबे साला केला बहादुर, साला गाना में पोता है, पोते भारी मारवा है साले। कोला खाता अरे छबरा मारता है। अबे साले ऊपर पैसा देखती भाई ना साले साले लड़का हमें बटे। अबे साले कौन है? अबे केला बहादुर का चूल है तो कौन है ऐसा? साला बड़ा बड़ा केला खाता है, छबरा मारता है। कथाई बोला भी बटे तो खुद साले मारते मारते छोस करा लो। এমন ভাবে তুমি আমার বন্ধন করো না রাম সিং। लाठी कहाँ है? लाठी कहाँ है? আমি চোর নই, আমি কিছু চুরি করিনি রাম সিং, আমি কিছু চুরি করিনি। गई है না कला के छबरा मारता है। না রে রাম সিং। মারিসি নামা
কৃষ্ণার আমি ওরে আমি রাজা তোমায় বলি বন্ধন চালায়া বড়ই জালা চালা করতা হ্যাঁ সহিতে না পারি বন্ধন চালায়া বড়ই জালা সহিতে না পারি আমি চলো হাতে ধরি পায়ে ধরি বন্ধনে খুলে দে রে বন্ধন জ্বালায়া বড়ই জ্বালা সহি না পড়া হাতুরে খাই পদা কোথায় গেলে ও সনকা একবার তুমি তব দেখা বিনা দোষে মারি রামেশ সহি না পড় হাই রে বিনা দোষে মারি রামেশ সহি না পড় হাই রে বিনা দোষে মারি রামেশ সহি না পড় আজ সালা জ্বালা করে পেলাম আদু কোথায় পালাবি আজকে তোকে আমি মারতে মারতে শেষ করে দেবো চল তোর ভিতরে আমি সেই দাঁড়িবার কাছে আমি যাবো না আমাকে নিয়ে যেও না বিশ্বাস করো আমাকে তাই তো রাম সিং গেল চোরকে ধরতে তাহলে কি সে চোর ধরতে পারে কই এখনো তো এলো না ওই রাম সিং রাম সিং রানীমা রাম সিং ধরেছি গো রানীমা ধরেছি গো রাম সিং বেরো না আর চোর ধরেছি চোর বেঁধেছি চোর এনেছি গো রানীমা আর চালাচ্ছি বড্ড হারান কে লাখিয়েছে গো রানীমা চোর ধরেছি গো রানীমা চোর ধরেছি গো আই বাজি তুই একবার হুকুম কর বাটে এই স্থানে কে মারতে মারতে চল না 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 এ তো ছোট রাম সিং এ তো ছোট এই যে তোমাদের মহারাজ একবার হাতের বন্ধন তুমি খুলে দাও তুমি বলে করেছো রাম সিং মহারাজ हमारा भूल हो गया क्षमा कर दीजिए তুমি অন্যায় করেছো তুমি ভুল করেছো তোমার ভুল তুমি বুঝতে পেরেছো এতেই তোমাকে ক্ষমা করে দিয়েছি राजा जी হ্যাঁ রে तुम्हारे मने अनेक माया ममता बटे राजा जी हमारा ड्यूटी अभी पालन करेছি বটে আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিস বটে আমি তোকে ক্ষমা করে দিয়েছি আয় সরকা মহারাজ কতদিন খাইনি গো মহারাজ কোথায় আমার জঠর জ্বলে যায় তুমি আমার কিছু খেতে দেবে মহারাজ এসব তুমি কি বলছো মহারাজ শোনো। আমি তোমায় খেতে দেবো না এসো এসো তুমি আমার সঙ্গে এসো আমি তোমার খেতে চলো এই যে আমার লখার কথা শোন লখাই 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 যতবার দেখি মগো তোমায় আমি লখাই খাই খাই যতবার দেখি মগো তোমায় আমি সাদ মেটে না মগো তোমায় দেখে সবাই বলো ভগবান
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। সনকা কতদিন পর পেট ভরে আমি খেতে পাবো গো মহারাজ। চলো চলো আমাকে খেতে দেবে। এসো এসো। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে। এর চেয়ে আনন্দ মা দেখি যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। সাদ মেটে না মাগো তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। এসো না এসো। খেলা করে ক্ষুধা পেয়েছে মা, আমায় কিছু খেতে দাও না মা। কেন খেতে দেবো না? শোনো লখাই, কতদিন পর তোমার পিতা বাড়িতে এসেছে, তোমার পিতাকে আর তোমাকে আমি একসঙ্গে খেতে দেবো। কি বললে মা? হ্যাঁ লখাই। আমি জেগে আছি না স্বপ্নে আছি? জন্ম থেকে দেখিনি আমার পিতাকে। চলো না মা, পিতার সঙ্গে আমার সাক্ষাৎ করে দেবো। এসো বাবা এসো। সনকা যে পুত্রকে নিয়ে আমার সঙ্গে তুমি খেতে দিতে যাচ্ছ, এ পুত্র তো আমার নয়। বলো বলো কেন তুমি এ পুত্র কার? সনকা এ পুত্র কার? তোমারই মহারাজ। মাত্র গেছি 12 বছরের জন্য বাণিজ্য করিতে, এই 12 বছরের মধ্যে তুমি তুমি অপমতি করিয়াছ। তবে সেই সাধু নারী নও, তুমি একটি ভ্রষ্টা নারী। আমার কথা বলেন না। তুমি কলঙ্কিনী, তুমি অসতী নারী। কোন অসতের নারী আমার প্রাসাদে কোনো ঠাঁই নেই। এই মুহূর্তে আমার এই প্রাসাদ থেকে তোমরা দুইজনে বেরিয়ে যাবে। যাবে না? যদি না চাও মারতে মারতে তোমাদের দুইজনকে আমি তরিয়ে দেব। তোমার পায়ে ধরি বিনয় করি, তুমি পুত্রকে মেরো না। তোমার পায়ে ধরি বিনয় করি, পুত্রকে মেরো না। চলে যাও চলে যাও চোখের সামনে। রাখার মালে তুই তো বাজব না।
যাবে না তোমরা না, যখন আমিও দেখছি দেখো সহজ যদি না তোমরা দুই জনে চলে যাও, আমার এই হাতে দিয়ে ওরে গলা টিপে শেষ করে দেব। সনকা কুলতনায় সনকা সতী দৈব বলে হইয়াছে বুদ্ধ তোমায় নাম বেচল কিংবা পুত্র বলে কুল তুলনা রাজা চাঁদ সৌদগ। ওই কেশরা বলছে চন্দ্রধার সনকা রাহে কুলটা সনকা হয়ে সতী দৈব বলে হয়েছে পুত্র তোমার, পুত্র বলে কোলে তুলে না। হাই রে, আজ আমি এত বড় ভুল কাজ কেন করলাম? না শুনে শুনে আমি যে বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কতদিন পুত্র মুখে থেকে শুনে নাই পিতা পিতা না, শুধু একবার ওকে আমার কাছে আসতে বলো না, ওকে মুখে জড়িয়ে ধরে সকল জ্বালা আমি বহু দূরে হারিয়ে দিতে চাই। আমি লখাইকে বুঝিয়ে বলবো, তুমি অপেক্ষা করো। লখাই মা, আয় বাবা, আয় আয় আমার কাছে আয়। বলো না মা। লখাই যা বাবা, কতদিন পর তোর পিতা এসেছে, যা লখাই তুই তোর পিতার কাছে যা, যা বাবা যা। লখাই এই আদেশ ছাড়া অন্য আদেশে করো গো জননী আমায়, আমি নতমস্তকে করিব পালন। ওনাকে যে আমি পিতা বলে স্বীকার করব না মা, কারণ জন্ম থেকে দেখিনি আমার পিতাকে। জানো মা, আজ যখন তুমি আমায় বললে না ওরে লখাই আজ তোর পিতা ফিরে এসেছে, বিশ্বাস করো মা, আনন্দে আনন্দে যে আমার বুকটা ভরে গেছিল মা। জানো মা, আমার সব স্বপ্ন সব আশা সব আকাঙ্ক্ষা এক নিমেষে শেষ করে দিয়েছে ওই লোকটা মা। আরে কাকে তুমি মিথ্যা বলতে বলছো মা? হওয়ার কোনো যোগ্যতাই নেই, কারণ যতদূর আমি জানি মা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তম পিতরি পিতামহ বর্ণ পিয়ন্ত সর্বদেবতা। এটা কি সেই দেবতার রূপ মা? না মা না। যে পিতা তার নিজের সন্তানের সামনে মাকে বলে কলঙ্কিনী, যে পিতা তার নিজের সন্তানের সামনে মাকে বলে দ্বিচারিণী, যে পিতা তার নিজের সন্তানের সামনে মাকে বলে কুলঠ, তাতে পিতা বলে ডাকা তো দূরে থাকে মা। আমি ঘৃণা করি মা, আমি ঘৃণা করি। আরে তুমি তো বলেছিলে আমার পিতা একটা রাজা, এ তো দেখছি একটা ভিখারির বাচ্চা মা, ভিখারি। এই শিক্ষাকে আমি তোমার শিক্ষা দিয়েছি, আমি কখনো ভাবিনি আমার সম্মুখে তুমি তোমার পিতাকে অপমান করছো। তোমার মতো পুরোটা সন্তানের আমি মুখ দর্শন করতে। বেরিয়ে যাও, চুপ করো আমার সম্মুখে বেরিয়ে যাও। চুপ করো মা, চুপ করো। মা, ও মা, প্রত্যেকটা মা তার সন্তানের মনের কষ্টের কথা বোঝার চেষ্টা করে। তুমি আমার মারলে? আরে কেন মারবে না? আরে আমি তো একটা চারার সন্তান নেই, আমার বেত্রী চাই। তুমি আমায় মুখ দেখতে চাও না? মা বেশে, আজ আমি আর কোনোদিন ফিরে আসবো না। আমার দু চোখে যেদিকে চাও আমি চলে যাবো, আমি আর কোনোদিন ফিরে আসবো না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা হতে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা হতে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। আর চলে যাবো, আর চলে যাবো।
মাছের ঘরের মতো সাজানো জীবন, এই আছি এই চোর মা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। মাটির ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চোর মা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন, এই আছে এই চোর মা, লিখেছে নিয়তি তার কপালে, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। যাস না খোকা, তুই যাস না, লাখাই যাস না, লাখাই যাস না খোকা। কেঁদো না মা, তুমি অমন করে কেঁদো না। জীবনে আমি সবকিছু সহ্য করতে পারবো, তোমার চোখের জল আমি সহ্য করতে পারবো না। আমি কোথাও যাবো না মা, আমি তোমায় ছেড়ে কোথায় যাবো? বেশ বেশ মা, বেশ তোমার আদেশ আমি নতমস্তকে করিব। ভালো ভালো পিতা, আমি যে না জেনে না বুঝে অনেক বড় বড় কথা তোমায় বলেছি, তুমি আমায় ক্ষমা করে দাও পিতা। পিতা আজ আমার পুত্র কত বড় হয়ে গেছে গো। চলো পুত্র আর আমাকে একে সঙ্গে খেতে দেবে, চলো। মা, সত্যই আজ আমার জীবনে বড় আনন্দের দিন মা। আজ আমার পিতা ফিরে এসেছে। এ দুনিয়ায় যার পিতা থাকে না তার কেউ থাকে না মা। আজ আমার পিতা ফিরে এসেছে, সারা দুনিয়া আমার পাশে। তাই আমার মনটা কি বলতে চাইছে জানো মা? জানিয়ে মদন ছিঁড়ে যাবে গো, আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আদর স্নেহ ভালোবাসা জোড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে যাবে গো, এ বাঁধন ছিঁড়ে যাবে কবে, আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালু চর, সে চরে বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালু চর, সে চরে বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন নিয়তির কাছে বারে বারে, মমতার কাছে কেঁদে মরে, বেদনার কথা আমার মতো এত সুখ নয় তো কারো জীবন, আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে যাবে একদিন, এ বাঁধন ছিঁড়ে যাবে একদিন, আসবে আমার মরণ।
পিতার স্নেহ পাইনি আমি জীবন আমার শূন্যময় গর্ভধারিণী মাকে সাক্ষী রেখে পিতার পুত্রের নব পরিচয় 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 পরিচয়